दिन बॉयस मात्र 4000 18,000 পেয়ে যাবেন গোল্ডেন রিট্রিভার। বয়স কতদিন? পেছনে ওই ব্রিজ দেখি হ্যাঁ ओरिजिनल नहीं डुप्लीकेट কালারটাও খুব ভালো কালার দারুণ চলে বাইটা শান্তদার নাম্বারটা জিজ্ঞেস করুন শান্তদার মাত্র 4000 পেয়ে যাবেন দারুণ একটা বাচ্চা 4000 জার্মান এটার দাম রেখেছ 35,000। এটা জার্মান পিস তো? এটা জার্মান পিস একদম হোয়াইট 4000। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ডেলিভারি দেখাও যাচ্ছে না দাঁড়িয়ে দেখাও আর দাম রেখেছ 18,000 পেয়ে যাবে। মেল এটা ফিমেল এটা 45 35 মেল 45 ফিমেল 35। এটা কি কোয়ালিটির উপরে দাম? কোয়ালিটির উপরে দাম এবং মেল ফিমেল ফাটাফাটি সাদা কিন্তু খুব কম আসে। মানুষ দরদাম করতে না পারলে কিনবে কি করে? আরে বাহ
$42 বললে না? পেছনে ওই ব্রিজ দেখিয়েছে ওই ব্রিজ দেখিয়েছে না এটা হাইব্রিড না बास्केट का अलग से 200 रुपया लगेगा बास्केट का डॉग का बच्चा है ओरिजिनल तो है ये बास्केट नहीं बेचता
ओरिजिनल है, इसका दाम 5,000 এটা ओरिजिनल ओरिजिनल है एक ही कलर ब्लैक एंड व्हाइट आपको व्हाइट लेना था ना? हमको कुछ नहीं लेना है, तुम लोग कुछ लेना है। दोनों चीज একদমই তাই। এটা মেল না ফিমেল? এর বক্সটা কি টাকা দেখি? আচ্ছা মানে ওকে দিয়ে আর মাইন্ড করে এটা বলা এটা পমেরিয়ান তো
16,000 বিকেল। মেল না ফিমেল? ফিমেল। দাদা তোমার নাম্বারটা একটু। এটা দিয়ে হোয়াটসঅ্যাপ আছে তো? সুরজিৎ দা, ডাক নাম রাজু দা। ওকে বাই। আমি আপনার থেকে নিচ্ছি, আপনি তো নিতে পারছেন, ডাক্তার বলুন। ওরা বলে না দুটো করতে হয়, ডাক্তার কি পেপার দেবে? যেটা পেপারের হয় এটা হলো কেসিআই রেজিস্টার পেপার হয়। মা বাবা কোন লাইনের আছে, বাবা কি আছে, ওই পেপার হয়।